Welcome to yet another episode of Eastside Vlog. Ajke 15th April, gotokal 14th April chilo poila boishak. Prime Minister Narendra Modi already bole diyeche je lockdown will be extended till May 3. Tai jonno today we're going to bring you a few things you can do during this lockdown till May 3. Amader liste prothom asche hocche call a friend. Erom hote pare hoyto je tomar sathe ekjon bondhu jar je tomar khub bhalo bondhu chilo during your college days, during your school days, ekhon tar sathe jogajog nei. Probably she hoyto baire ache, busy ache nijer life niye, ekhon hoyto sheo khub ekta crisis er moddhe diye jacche because of this corona thing. Call him, WhatsApp him, call him, call koro, kotha bolo, make the bonding strong again and relive your past and plan for the future. That's number one. Number two, ranna koro, cook, learn cooking. Jodi na jene thako, then learn cooking. Barite maa ache, hoyto didi ache, bon ache, your friends are there, your girlfriend is there. And you learn new recipes, notun khabar banate shekho, tumi dekhbe je shomoy kete jay. It's a very good hobby, it's a very occupying hobby, shomoy kete jay. And trust me, girls love guys who cook. Tadiri shubidha na, tadiri plus point. In fact, tumi jodi ranna korte paro tale pore onek crisis moment e to onek shubidha hobe. For example, tomar barite keu nei, ajke tomar barite keu nei, tomar barite kono khabar nei, and roj roj bairer khabar khawa jay na. It's not good for your health and it's not advisable as well. Tole ki holo, তোমার বাড়িতে হয়তো চাল আছে, চাল ভিজিয়ে সেদ্ধ করে সেদ্ধ ভাত করে নাও, সিম্পল ডিম সেদ্ধ করে নাও, আলু সেদ্ধ করে নাও, হ্যাবিট. বা ইফ ইউ রিয়েলি ওয়ান্ট টু কুক, ইফ ইউ রিয়েলি ওয়ান্ট টু ডেভেলপ দ্যাট কুকিং হ্যাবিট, কুকিং স্টাইল অ্যান্ড লার্নিং নিউ রেসিপিস, লার্নিং নিউ স্টাইলস অফ কুইজিন, তাহলে পরে মাই অ্যাডভাইস টু অল অফ ইউ গাইজ উড বি যে গো থ্রু দ্য কুকিং বুকস. আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো দ্য বুকস উইচ আই অফেন গো থ্রু, আই অফেন রিড দোজ রেসিপিস which I mentioned over there. You can buy those books as well. So start cooking. Advice number two. Advice number three, read spiritual books or at least read books. এখন লকডাউন চলছে, সুতরাং সময় কাটানোটা বেশ টাফ, মানে এখন যখন 21 দিন অলরেডি হয়ে গেছে. হ্যাঁ, প্রথম প্রথম হয়তো তোমার অনেক কিছু করার প্রবাবলি হয়তো ছিল, মানে বাড়ির লোকের সাথে গল্প করলে, হয়তো টুকটাক পাড়ায় বেরোলে, বা ইউ নো গো ফর সাম গ্রোসারি শপিং, স্টাফ লাইক দ্যাট. বাট একবার যদি তোমরা বই পড়ার হ্যাবিটটা স্টার্ট করতে পারো, রিড বুকস লাইক ইউ নো অটোবায়োগ্রাফি অফ আ ইয়োগি, দ্য মাঙ্ক হু সোল্ড দি ফেরারি, দি কাইট রানার বাই খালিদ হুসাইনি, থাউজেন্ড স্প্লেন্ডেড সানস বাই দ্য সেম অথর. তো এই বইগুলো পড়লে, ও ইয়া, আ কোড নেম গড বাই মণি ভৌমিক. মণি ভৌমিক ইজ দ্য পার্সন হু ইনভেন্টেড দ্য লেজার সার্জারি ফর হিউম্যান আইজ কল্ড অ্যাজ লাসিক. যাই হোক, তো এই বইগুলো পড়লে ইউ উইল ফাইন্ড আ নিউয়ার ভার্জন অফ ইয়ার সেলফ, ইউ উইল ফাইন্ড আ নিউ মিনিং টুয়ার্ডস লাইফ, ইউ উইল ফাইন্ড আ নিউ জিল অ্যান্ড জেস্ট উইথ উইচ ইউ ক্যান লিভ অ্যান্ড ইউ ক্যান সার্ভাইভ অ্যান্ড ইউ ক্যান ফাইট এনি কাইন্ড অফ অবস্টিকল ইউ কাম অ্যাক্রস. সো মাই অ্যাডভাইস ফর you guys during this quarantine, during this extended lockdown period till May 3 is reading books, which is a very very essential habit. Number four ta khub simple byapar. Number 4 er opore amra already ekta video korechi, in fact ekta na bodhay du tintei ache, ami link diye debo opore, jodi na dekhe thako tale dekhe nebe. Home workout is very important, karon jara gym jete tara ekhon gym jete parcho na, like myself. Koto din obdi jete parbo na, we do not know that. Jara jete na, it's time, start your exercise regime. কারণ এখন বাড়িতে বসে থাকা মানে হচ্ছে বেকার সব জাঙ্ক ফুড খাওয়া, বা জাঙ্ক ফুড খাওয়া না হলেও খাওয়া দাওয়া তো হচ্ছেই, আর খাওয়া দাওয়া হচ্ছে মানে ইউ উইল গেইন আ সার্টেন অ্যামাউন্ট অফ ফ্যাট. সো টু কিপ ইউর সেলফ ফিট, টু কিপ ইউর কিপ ইউর বডি টোন্ড, ইউর মাইন্ড ইন শেপ অ্যান্ড ইউর বডি ইন ফ্রেম, আমার মনে হয় টু ইটস হোম ওয়ার্কআউট ইজ আ ভেরি এসেনশিয়াল থিং টু কিপ ইউ ইন দ্যাট ফিটনেস জোন. যদি আবার বলছি, যদি না দেখে থাকো, দ্য লিঙ্ক ইজ আপস্টেস উপরে আছে. যারা এখন অবধি ইউটিউব শুধু দেখে এসছো, শুধু টিকটক ভিডিওস দেখে এসছো, ইটস টাইম ইউ জাম্প ইন দ্য রিয়েল ডিল. যারা ইন্টারেস্টেড ইন ভিডিও ক্রিয়েশন, আমি আগে কোনো দিন ভিডিও ক্রিয়েট করতাম না, অ্যাটলিস্ট মেবি দু আড়াই মাস আগে অবধি. বাট সাডেনলি আই থট অফ ডুইং ইট ফর মাই সেলফ, ফর মাই ফ্রেন্ডস, ফর শায়ন অ্যাজ ওয়েল, অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি ফর মাই সেলফ. But right now, as and when we went through the process, and now I find myself in the middle of, you know, a lot of ideas about which I can make videos. Ajke tu jodi start kore dao, tumi dekhbe mane ideas click korte thake, ebong once they start clicking, they keep on coming. So my advice during this extended lockdown period for all you guys is start making YouTube videos, create content, create meaningful content. Jara loke dekhbe, jara loke chai dekhte,
ডোন্ট ক্রিয়েট ননসেন্স, মানে ওই ফালতু ইয়ার্কির ভিডিও, গালাগাল দেওয়ার ভিডিও, হ্যাঁ ওগুলো ফুটেজ পায়, ওগুলো পাবলিসিটি পায়, দে গো আপ হিল ভেরি ফাস্ট বাট দে কাম ডাউন হিল অ্যাজ ওয়েল ভেরি ফাস্ট, কারণ ওটা কিন্তু সবসময় সারা জীবন ধরে এত লোক দেখবে না, বিকজ মিনিংফুল কন্টেন্ট লাইক দ্য কন্টেন্ট প্রেজেন্টেড বাই প্রবাবলি সে ইউটিউব এক্সপার্টস লাইক নিক নেমেন, ডি নেমেন, প্রবাবলি লাইফস্টাইল কোচেস লাইক বিয়ার বাইসেপস অ্যান্ড রণবীর এলাহাবাদিয়া, এদের কন্টেন্ট লোকেরা দেখবে বিকজ দোজ আর মিনিংফুল কন্টেন্ট, এটার মানে আছে কোনো, পিপল ক্যান ফলো দ্যাট। সো আমার অ্যাডভাইস তোমাদের কাছে সবার এটাই থাকবে যে ইফ ইউ স্টার্ট দ্য ইউটিউব চ্যানেল, উইচ আই থিঙ্ক ইউ শুড, ডু সামথিং মিনিংফুল উইচ উইল গিভ ইউ হ্যাপিনেস, উইচ উইল গিভ আদার্স হ্যাপিনেস, এমন একটা কন্টেন্ট বা এমন কিছু কন্টেন্ট যেটা নাকি লোকে দেখলে পরে দে উইল বি এনগেজ টু ইউ, দে উইল গ্লেয়ার অ্যাট ইউ, দে উইল বি ফোকাসড অন ইয়োর কন্টেন্ট ওনলি, তারপর দেখবে অ্যাজ অ্যান্ড ওয়েন ইউ স্টার্ট মেকিং ভিডিওস ওটা আস্তে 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 দে উইল গো ভাইরাল। ডোন্ট এক্সপেক্ট আ হাই জাম্প, ইটস আ ম্যারাথন, ইট ইস নট আ স্প্রিন্ট, সো গো স্লো, গো স্টেডি অ্যান্ড মেক ফ্যান্টাস্টিক কন্টেন্ট। Advice number 6, give your siblings some guidance for their exams. Poshudin er ager din probably amar didi phone korechilo amake to bolchilo je or cheler porikha samne ache, something like that. To mainly hocche oi physics chemistry maths, chemistry ni ekhon oto ta charcha nei, but physics maths er sathe ami ekhono jukto achi because my work involves that, amar shesob niye kaj mainly. So বললো যে এরকম করে যদি একটু হেল্প করে দিতে পারি, অ্যান্ড আই ওয়াজ মোর দ্যান হ্যাপি টু ডু দ্যাট বিকজ ও যেগুলো পড়েছে সেগুলো আমরা সবাই পড়েছি স্কুলে, অ্যান্ড রাইট নাও সিন্স মাই ওয়ার্ক হ্যাজ ইনাফ টু ডু উইথ অল দিজ ইউ নো সাবজেক্টস অ্যান্ড টপিক্স ইন ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথস, তো আই থট যে ওয়াই নট গিভ হিম সাম গাইডেন্স, মানে যদি একটু অনলাইন দিয়ে দেওয়া যায় ওকে কিছু কিছু ইনপুটস ফ্রম দ্য নলেজ উইচ আই হ্যাভ, ইট উইল বি নাইস ফর হিম, ইট উইল বি হেল্পফুল ফর হিম প্রবাবলি। সো এটাও কিন্তু একটা খুব মস্ত বড় ওয়ে উইথ উইচ ইউ ক্যান হেল্প পিপল অ্যান্ড দ্য মোড থ্রু উইচ ইউ ক্যান স্পেন্ড সাম কোয়ালিটি টাইম, লোকজনকে হেল্প করো, নিজের ভাই বোনেদের হেল্প করো, নিজের দিদির ছেলে দাদার ছেলে দিদির মেয়ে দাদার মেয়ে সবাইকে হেল্প করো, নিজের সিবলিংসদের হেল্প করো, ভাই বোনেদের হেল্প করো, অ্যান্ড ইউ উইল ফিল দ্য হ্যাপিনেস উইদ ইন, আই থিঙ্ক ইটস এ গ্রেট ওয়ে টু মেক ইউর সেলফ দ্য বেটার ভার্জন অফ ইউ। আমার নেক্সট পয়েন্ট আমার আগের একটা পয়েন্টের সাথে বেশ ডিপলি লিঙ্ক, হোম ওয়ার্কআউট, দিস পয়েন্ট ইজ অল অ্যাবাউট ড্রিঙ্কিং ওয়াটার অ্যান্ড প্র্যাকটিসিং ইন্টারমিডিয়েন্ট ফাস্টিং। জল ছাড়া তো কিছু হবে না, জল ছাড়া লাইফ সম্ভব না, সুতরাং আর গরমটাও বাড়ছে, সো মোর চান্স অফ ডিহাইড্রেশন, বেশি জল খাচ্ছ মানে হচ্ছে তোমার মেটাবলিজম আরও হাই হবে, তোমার ডাইজেস্টিভ সিস্টেম আরও বেশি এফিশিয়েন্ট হবে, ইয়োর স্কিন উইল গ্লো, ইয়োর স্কিন ওয়ন্ট হ্যাভ এনি ডার্ক স্পটস অ্যান্ড প্যাচেস অ্যাজ মেনি পিপল হ্যাভ, সুতরাং জলটা ইজ আ মাস্ট, অ্যাট লিস্ট হ্যাভ 3-4 liters অফ ওয়াটার ইচ অ্যান্ড এভরি সিঙ্গল ডে, ইট ড্রাইভস আউট দ্য ওয়েস্ট, যত তোমার শরীরের মধ্যে যত ময়লা আছে থ্রু ইয়োর এক্সক্রিটরি সিস্টেম সেগুলোকে বার করে দেবে, সো ওয়াটার হেল্পস, ওয়াটার রিয়েলি হেল্পস আ লট। সেকেন্ডলি ইন্টারমিডিয়েন্ট ফাস্টিং ইজ সামথিং উইচ আইভ বিন ডুইং ফর দ্য পাস্ট অলমোস্ট 27-28 days, ব্যাপারটা খুবই সিম্পল, প্রথম প্রথম একটু অসুবিধা হবে বাট দেন ইউ উইল গেট ইউজ টু ইট। তুমি ধরো ফর এক্সাম্পল রাত্রিবেলা 10টার সময় খেলে বা 10:30 খেলে, তারপর তুমি খেয়ে কিছুক্ষণ টাইম স্পেন্ড করে টিভি দেখলে বা বই পড়লে, খবরের কাগজ পড়লে, মোবাইলে ঘাটাঘাটি করলে, তারপর তুমি ঘুমিয়ে পড়লে, দেন কনভেনশনাল প্র্যাকটিস ইজ টু হ্যাভ ইয়ার ব্রেকফাস্ট প্রবাবলি 8:30-9 o'clock যদি তোমার ছুটি থাকে, অর 7-7:30 ইফ ইউ হ্যাভ টু গো টু ওয়ার্ক বা স্কুল বা কলেজ। মাই অ্যাডভাইস ইজ স্কিপ দ্য ব্রেকফাস্ট, লাস্ট খেয়েছিলে যখন রাত্রি 10টার সময়, give it a break of 14-16 hours, if you can give a break of 20 hours it's fantastic, karon tokhon ki hoy tokhon body ketones produce kore, your body goes into starving mode, glycogen levels onek kome jay, ami jani ami onek complicated kotha barta bolchi, but this helps in losing fat, tumi jodi exercise nao korte paro, for example oneke thakbe jara naki arthritis problem ache, jader hoyto onek bone issues royeche, diabetic royeche, তো তাদের জন্য আমি বলছি স্পেসিফিক্যালি ডেফিনেটলি কনসাল্ট এ ডক্টর বিফোর ডুইং দিস, বাট দিস থিং হেল্পস, ইন্টারমিডিয়েন্ট ফাস্টিং ইজ ফ্যান্টাস্টিক। ইন্টারমিডিয়েন্ট ফাস্টিং আমি বলছি না, আমি কেউ নই বলার, বাট আমাদের বেদ পুরাণে অবধি লেখা আছে, এই যে ফর এক্সাম্পল যারা মুসলিম যারা, তারা যে রমাদানে যে ফাস্টিং যে পার্টটা করে, হোয়াট ইজ দ্যাট, দ্যাট ইজ ইন্টারমিডিয়েন্ট ফাস্টিং ওনলি। ইন্টারমিডিয়েন্ট ফাস্টিংয়ে তোমার যত তোমার ওয়েস্ট আছে, যত তোমার এক্সট্রা অ্যাডেড
ব্যাগেজ আছে ইন টার্মস অফ ফ্যাট, ইউ উইল গেট রিড অফ দ্যাট ফ্যাট আর ইভেনচুয়ালি ইউ বি ফিটার, ফাইনার, লিনার অ্যান্ড স্ট্রঙ্গার। দ্য লাস্ট আর ফাইনাল অ্যাডভাইস যেটা আমি এই মুহূর্তে তোমাদের দিতে পারি, যেটা আমি করছি অফ লেট, আগে করতাম না, ডেফিনেটলি আগে করতাম না, প্রবাবলি 8-10 দিন হয়েছে অ্যান্ড আই এম ফাইন্ডিং ইট ভেরি ইন্টারেস্টিং, লিসেন টু পডকাস্টস। পডকাস্ট বলতে, হ্যাঁ ডেফিনেটলি আমরা আগে ওই চ্যানেল ভি পডকাস্ট, MTV পডকাস্ট ওসব আমরা করতাম, মানে শুনতাম রাদার, দেখতামও, বাট দোজ আর নট ইনফ্লুয়েন্সিয়াল পডকাস্টস। পডকাস্টস ফ্রম গ্রেট পিপল লাইক বিল গেটস, ফ্রম গ্রেট পিপল লাইক সদগুরু, ফ্রম পিপল লাইক ইউ নো স্টিভ জবস, অল দিস পিপল, তারা কী বলছে, লিসেন টু দেয়ার ভিউ পয়েন্টস, লিসেন টু হোয়াট দে হ্যাভ টু সে অ্যাবাউট লাইফ অ্যান্ড সাকসেস। সাকসেস ডাজ নট কাম ওভার নাইট। যেমন আজকে আমি ভিডিও বানাচ্ছি, আমি জানি আমার শুধু 136 সাবস্ক্রাইবার্স রয়েছে, উইচ ইজ প্রবাবলি দ্য লোয়েস্ট ইন দ্য ওয়ার্ল্ড, আই থিঙ্ক ইয়া লোয়েস্ট ইন দ্য ওয়ার্ল্ড, বাট ইটস ওকে, ইটস ফাইন। মানে তুমি যখন একজন যখন স্টার্ট করে কিছু, সে ফর এক্সাম্পল একটা বডি বিল্ডার, সে তো আর জন্ম থেকেই তো আর ওরকম 245 পাউন্ডস অফ পিওর লিন মাসল তো নয়, দে হ্যাভ ওয়ার্কড হার্ড, দে হ্যাভ স্যাক্রিফাইসড, দে হ্যাভ গিভেন এভরি সিঙ্গল ড্রপ অফ দেয়ার ব্লাড sweat and gut, tobei tara oi jagate giye pouchheche. So in case you want to be successful, you want to be the greatest version of yourself, I think you listen to podcasts. Boro boro lok jara naki gyani lok, guni lok, tara ki bolche, what they have to say about life, and I'm sure it's going to help you a lot and simply a lot. Ami asha korbo tomader ajker ei video ta bhal laglo, and as usual jeron prottek bar boli, please like, comment, share, and most importantly subscribe, because your subscription is the world for us.